আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি উত্তরের মিলনস্থল খ্যাত সান্তাহার জংশন স্টেশনে। সান্তাহার জংশনটি চালু হয় 1901 সালে। যদিও সান্তাহার রেল স্টেশনটি চালু হয় 1878 সালে চিলাহাটি পার্বতী ও সান্তাহার দর্শনা লাইন চালু হওয়ার মাধ্যমে। তখনই সান্তাহার রেল স্টেশনটি স্থাপন করা হয় এবং 1901 সালে সান্তাহার বোনারপাড়া রেলওয়ে লাইন তৈরি করার মাধ্যমে সান্তাহার রেল স্টেশনটি জংশনের রূপ নেয়। সান্তাহার জংশনটির অবস্থান বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার আদমদিঘি উপজেলায়। সান্তাহার জংশন হয়ে দিনে 16টি আন্তঃনগর ট্রেন এবং অসংখ্য মেইল, কমিউটার ও মালবাহী ট্রেন চলাচল করে থাকে। সান্তাহার রেলওয়ে স্টেশনে যে ইয়ার্ড রয়েছে, সেই ইয়ার্ডটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে ইয়ার্ড। সান্তাহার জংশনে প্ল্যাটফর্ম রয়েছে মোট 5টি এবং সান্তাহার জংশনের কাছ দিয়ে কিন্তু চলে গেছে বগুড়া নওগাঁ হাইওয়ে।